আজকে ভাই ধামাকা স্টুডেন্টদের জন্য 13,900 টাকা 19 ইঞ্চি মনিটর সহ। এই বাজেটে পিসি যে দিচ্ছেন, কিন্তু জানুয়ারি মাস উপলক্ষে কোনো গিফট দিবেন কিনা? জি অবশ্যই, জানুয়ারি মাস উপলক্ষে একটা D7 একটা স্পিকার 500 টাকা দাম আছে। এই স্পিকারটার উইনম্যাক্স এর 3 বছর ওয়ারেন্টি একটা মাদারবোর্ড 311 খুবই চমৎকার কিন্তু একটা মাদারবোর্ড পেয়ে যাচ্ছেন। 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে। সাথে মনিটর থাকবে 19 ইঞ্চি দুই কোম্পানির মনিটর। আচ্ছা যেটাই ভালো লাগে নিতে পারবে। রেভেঞ্জারের একটা কিবোর্ড মাউস আছে 1 বছর ওয়ারেন্টি 8GB। 1 বছরের ওয়ারেন্টি 8GB কিবোর্ড মাউস। 8GB কোনো পিসি 1 লাখ 2 লাখ 1.5 লাখ টাকা তো পিসি বানায় নিতে পারবে। রাইজনের পিসি গুলি বানায় নিতে পারবে। আচ্ছা, যে যেভাবেই কাস্টমাইজ করে নিতে চায় না কেন, সব ভাবে আপনার কাছে পেয়ে যাবে।